গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 8:30। আর ঘুম থেকে মানে এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই দেখছি বাইরে কুয়াশা ভর্তি। অদ্ভুত আনপ্রেডিক্টেবল ওয়েদার এখানে, ভাবা যায় না এতটা কুয়াশা, তাও আবার সকাল 8:30টার সময়। রাস্তাঘাটে গাড়ি অনেক স্লো চলছে। এটাও হয়তো ভোরবেলার দিকে হয়তো এই বিল্ডিংটাও দেখা যাচ্ছিল না।